এই পর্যায়ে আমরা যে বিষয়টা ডিসকাস করব এটা হলো আমাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই কারণে অসংখ্য কোরআন পাঠকারী তারা মিনিং এর ভিতরে চেঞ্জ করে ফেলে, যার কারণে কি হয়, অর্থ চেঞ্জ হয়ে যায়, মিনিং চেঞ্জ হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, নেকির পরিবর্তে গুনাহের সম্ভাবনা থাকে। যেই কারণগুলোতে, সেই কারণটা এখন আমরা ডিসকাস করছি, সেটা হলো ডিফারেন্স অফ সিমিলার সাউন্ডিং ইন অ্যারাবিক লেটার্স। অর্থাৎ আরবি হরফে এমন কিছু উচ্চারণ আছে যেগুলো পাশাপাশি উচ্চারণ। প্রথম গ্রুপে রয়েছে হামজা এবং আইন, অর্থাৎ যখন হামজাতে জবর জের পেশ হবে এবং যদি আলিফেও জবর জের পেশ, সেটাও হামজা এবং আইনের উচ্চারণ। তো খেয়াল করুন, জবর দিয়ে আ ই উ, আর আইনের ক্ষেত্রে আ ই উ। ওকে, দ্বিতীয় গ্রুপে রয়েছে বা এবং ওয়াও। তাহলে বা জবর হলো বা, ঠোঁটটা লাগে, আর ওয়াও জবর ওয়া, এটা ঠোঁটটা লাগে না, একটু সার্কেল হয়ে যায়। ওকে, তো খেয়াল করুন, বা বি বু। ওয়াও এর খেয়াল করুন, ওয়া উই উ। ওকে, মাশাআল্লাহ। দেন তৃতীয় গ্রুপে রয়েছে তা এবং ত। এইটার বেসিক পার্থক্য জবর দিয়ে হলো তা জবর তা, এটা হলো আ ধ্বনি, একই জায়গার মাখরাজ। আর ত জবর হলো ত, একই জায়গার মাখরাজ, বাট এটা হলো কি, অধ্বনি। তা তি তু। দেন ত দিয়ে ত, মোটা মোটা হেভি, ত তুই তু। দেন চতুর্থ গ্রুপে বা 4 নাম্বার গ্রুপে রয়েছে তিনটা হরফ সিমিলার সাউন্ডিং। প্রথমটা হলো সা, দেন হলো সিন, তারপর হলো সদ। তো প্রথম লাইন খেয়াল করুন, সা জবর সা, জিহ্বার আগা দিয়ে অতি পাতলা, সা, দেন সি সু। ওকে, এটা হলো সা। দেন সিন দিয়ে খেয়াল করুন, সা, এরকম একটা সাউন্ড দিতে হবে শুরুতে, সা সি সু। ওকে, সদ দিয়ে এটা মোটা ধ্বনি, খেয়াল করুন, সদ জবর স। ওকে, দেন জের দিয়ে সি, পেশ দিয়ে সু, একসাথে স সি সু। 5 নম্বর গ্রুপের আছে আরো তিনটা হরফ, জিম, দাল এবং জ। প্রথম লাইন খেয়াল করুন, জিম জবর জের পেশ দিয়ে জিহ্বার মধ্যখান থেকে যা জি জু। দেন জাল, জালটা হলো জিহ্বার আগা, যেখান থেকে সা হয়, রাইট? তো খেয়াল করুন, যা জি জু। তৃতীয় লাইন জ দিয়ে, এটা মোটা ধ্বনি, অধ্বনি দিবে জবর দিয়ে জ। ওকে, দেন কাসরা দিয়ে বা জেড দিয়ে জি, পেশ দিয়ে জু। আবার বলুন, জ জি জু। 6 নম্বর গ্রুপে রয়েছে আরো দুইটা হরফ, একটা হলো হা, যেটাকে আমরা বড় হা বলি, আর একটা হলো হা। প্রথম লাইন বড় হা, বা যেটা একটু প্রেসার দিয়ে বলবো সেটা খেয়াল করুন, হা সি হু। ওকে, যেটা নরমালি বলবো সেটা কি, হা হি হু। 7 নম্বর গ্রুপের হচ্ছে আরো দুইটা হরফ, একটা হলো দাল আর একটা হলো বদ। খেয়াল করুন, দাল জবর দা, এটা হলো সিদ্ধা, দি, দেন দু। আর বদ যেটা, এটা হলো ইস্তেআলা, এবং এটা হলো জিহ্বার পাশ দিয়ে, আর দাল হলো জিহ্বার আগা দিয়ে, দীর্ঘর সামনের অংশ দিয়ে। ওকে, তাহলে দত খেয়াল করুন, দত জবর ব, জের দি, দত পেশ দু। 8 নম্বর গ্রুপের হচ্ছে কাফ এবং কফ, যেটাকে আমরা বাংলাদেশে বলি ছোট কাফ বা মধ্যমান পেঁচানো কাফ, আর 2 নুক্তাওয়ালা কফ। কফটা হলো অধ্বনি, মোটা ধ্বনি। তো প্রথম লাইন খেয়াল করুন, কা কি কু। দ্বিতীয় লাইন কফ, ক কি কু। মাশাআল্লাহ। 9 নম্বর গ্রুপের হচ্ছে হামজা এবং ইয়া। তাহলে হামজা আমরা জানি তীক্ষ্ণ সাউন্ড, এটা শক্ত, সিদ্ধা, আ ই উ। আর ইয়াটা হলো ইয়া ই ইউ, নরম, সফট, ইয়া ই ইউ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। বারবার প্র্যাকটিস করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আর কোরআনিক শব্দ নিয়ে যে লেসন 9 নাম্বার লেসন এখনই শুরু করুন। ওইখানে গেলে আপনি অনেক অনেক বেশি মজা পাবেন ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।